নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু নতুন মডেল দেখাবো এলজি কোম্পানির। যেটা দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির সামনে তিনটে মডেল আছে দেখতে পাচ্ছেন। এগুলো এলজির সিঙ্গেল ডোর 10 ইয়ার্সের ওয়ারেন্টি কম্প্রেসারে এবং তার সঙ্গে 4 স্টার। এই মডেলটা 5 স্টার এবং তার পাশে আছে 5 স্টার। এগুলো হচ্ছে 205 লিটার এলজি কোম্পানির। 3 রকম কালার আছে, 205-এর মধ্যে পাবেন। এগুলো 2023-এর নিউ মডেল দেখতেই পাচ্ছেন, 2023। এদিকে দেখুন 2023। এগুলো এলজি কোম্পানির 2023-এ নতুন মডেল, 3 রকম প্রিন্ট। এই একটা প্রিন্ট দেখছেন, তার পাশে একটা রেডের মধ্যে দেখছেন এবং তার পাশে একটা পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট দেখছেন। 3টে প্রিন্ট পাবেন 2023-এর মধ্যে এলজি কোম্পানির 4 স্টার এবং 5 স্টার। এবং প্রত্যেকটা মডেলের নিচের দিকে দেখুন খুব সুন্দর ড্রয়ার দেওয়া রয়েছে এলজির, ড্রয়ার কাম স্ট্যান্ড। মানে এইসব ফ্রিজগুলো সিঙ্গেল ডোর কিনলে আপনাকে আলাদা করে ড্রয়ার কেনার দরকার নেই। এবং তার সঙ্গে পাচ্ছেন আপনারা 10 ইয়ার্সের ওয়ারেন্টি অন কম্প্রেসার। দেখুন সুন্দর একটা প্রিন্ট এলজি কোম্পানির। 10 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন কম্প্রেসারের উপরে। এবং এগুলো মুর্শিদাবাদে এখন রমজানের সময় যেহেতু চলছে, আপনারা জানেন রমজানে মুর্শিদাবাদে ভালো ফ্রিজ বিক্রি হয় সব কোম্পানিরই। এখন এলজির এই ফ্রিজগুলো আপনারা মোটামুটি 22,000-এর মধ্যে পেয়ে যাবেন এবং 5 স্টারগুলো 23,000-এর মধ্যে পেয়ে যাবেন। এই মডেলগুলো 5 স্টার, এগুলো 23-এর মধ্যে পেয়ে যাবেন নিচে থেকে ড্রয়ারগুলো। আর এটা 4 স্টার, এটা 22,000-এর মধ্যে পেয়ে যাবেন। প্রচুর স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে এই ফ্রিজগুলোর, দেখতেই পাচ্ছেন। ডিপ রয়েছে, বড় টাফ অ্যান্ড গ্লাস রয়েছে এবং তার সঙ্গে সবথেকে বড় ফেসিলিটি পাচ্ছেন ডিপ সঙ্গে ভেজিটেবিল বক্সটা আপনারা পাচ্ছেন প্রচুর বড়, 18 লিটারের ভেজিটেবিল বক্স পাচ্ছেন। তার সঙ্গে এই জায়গাটা রয়েছে আপনার লকের জায়গা, স্টাইলিশ হ্যান্ডেল এলজি কোম্পানির, খুব সুন্দর 5 স্টার এবং 4 স্টার 205 লিটারে আপনার ফ্রিজগুলো মুর্শিদাবাদে খুব কম দামে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।